বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বা আমরা চলে এসেছি দেখাতে, সেটা হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। এটা ভাইজাগের একটি দৃষ্টান্তমূলক জিনিস বা খুবই দর্শনীয় জিনিস। এইখানে এলে আপনারা বুঝতে পারবেন কত সৌন্দর্য এর মধ্যে আছে। এটা আমি পার্ট 3-তে দেখাচ্ছি, পার্ট 1 পার্ট 2 দেখিয়ে দিয়েছি। এইবার আমরা এর ভেতরে ঢুকে গেছি। এটাতেও একটা টিকিট আছে মূল্য, সেই টিকিট মূল্য দিয়েই এটা ঢুকতে হবে। এর ভেতরে ঢুকে প্রথমেই দেখুন ভাইজাগ বলে কি সুন্দর লেখা আছে। আর এর মধ্যে এয়ারক্রাফট মিউজিয়ামের মধ্যে দেখতে পাবেন সমস্ত দর্শনীয় জিনিস যেগুলো একটা এরোপ্লেনের মধ্যে থাকে, সেটা আপনারা সবটাই দেখতে পাবেন। জায়গাটা খুবই ঠান্ডা, পুরো মানে একদম এসির যেরকম থাকে সেই রকমই জায়গাটা, খুবই ঠান্ডা, খুব সুন্দর জায়গা। এবং এখানে ভালো পিকও তোলা যায়, মোবাইল ক্যামেরা এগুলো অ্যালাউ আছে, ভালো করে আপনারা ছবি তুলতে পারবেন। এবং সমস্ত ভাইজাগের যে দৃষ্টান্তমূলক জিনিসগুলো, যেমন কৈলাসগিরি রয়েছে, শিব দুর্গার যে মূর্তিটা রয়েছে, সমস্ত কিছু লেখা ভাইজাগ বলে। এখানে অনেকে ফটো নিচ্ছে, আমিও নিয়েছি। তা এই সমস্ত জিনিস কিন্তু এখানে দেখতে পান। প্লেনে ইন্ডিয়ার ছবি, তাছাড়া সমস্ত ছোট ছোট প্লেনের ওরা মডেল তৈরি করেছে, সেইগুলো আপনারা এখানে দেখতে পাবেন। আমি মোটামুটি দেখতে চেষ্টা করছি বা দেখাতে চেষ্টা করছি যে কি কি এখানে রয়েছে, আপনারা এগুলো লক্ষ্য করতে থাকুন। ছোট হেলিকপ্টারের মডেলও এখানে দেখানো হয়েছে। এখানে এলে এই সমস্ত চাক্ষুষ তো দেখতে পাচ্ছেনই, তাছাড়া আমিও চেষ্টা করেছি এখানে বিভিন্ন মানে মোবাইলের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি কে এরোপ্লেন বা হেলিকপ্টার আবিষ্কার করেছিল, কত সালে আবিষ্কার হয়েছিল, প্রথম কোথায় হয়েছিল, কি হয়েছিল, সব ইতিবৃত্তান্ত এখানে কিন্তু দেখতে পাবেন। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি আপনাদের কাছে তুলে ধরার। সবটা তো তুলে ধরা সম্ভব নয়, তাও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি এখানে দেখানোর। আপনারা দেখতে থাকুন বাকিটা।
এইখানে দেখছেন একটা মানে কাচের একটা ঘরের মতো, সেই কাচের ঘরের মধ্যে কি সুন্দর জিনিসটা আপনারা দেখতে পাবেন যে ঘুরছে একটা জিনিস, সেটা ঘুরতে ঘুরতে কত রকম মানে আকার নিচ্ছে। একটা হেলিকপ্টার হয়ে যাচ্ছে, তারপর একটা দূরবীনের মতো আকার নিচ্ছে। আপনারা মানে এখান থেকে দেখে অনুভব করুন যে কত সুন্দর জিনিসটা, যে চারিদিকে ঘুরতে ঘুরতে বিভিন্ন শেপ নিচ্ছে। এই শেপটা কিন্তু সত্যিই দেখার মতো জিনিসটা, যে একরকম শেপ থেকে বিভিন্ন রকম শেপে এটা চলে যাচ্ছে। পুরোটাই আমি দেখাতে চেষ্টা করেছি। আর এইখানেও আপনারা দেখতে পাবেন সমস্ত মানে চিত্র বৈচিত্র্য সব। আপনাদের যেটা প্রথমে আমি দেখিয়েছিলাম সেটা মিউজিয়াম ছিল, আর এটা আমি প্লেনের ভেতর বা হেলিকপ্টারের ভেতরে কি কি থাকে সেটাও আমি সম্পূর্ণটাই দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করেছি। আপনারা একটু ভালো করে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন যে এই একটা প্লেনের ভেতরে কি কি যন্ত্রপাতি থাকে। এগুলো খুবই সূক্ষ্ম যন্ত্রপাতি, এগুলোর সাহায্যে প্লেন চলে। আমরা ওপর থেকে দেখে মনে হয় কত সুন্দর জিনিস, কত ভালো, আমরা বুঝতে পারি না, কিন্তু ভেতরে কত রকম থাকে, যার একটু আধটু 19-20 যে কত রকম জিনিস ঘটে যেতে পারে সেটা ভেতরে ঢুকলেই একমাত্র কিন্তু জানতে পারা যাবে। এখানে দেখতে পাচ্ছেন একজন মডেল, সেই মানে যিনি প্লেনের চালক তিনি বসে আছেন, হ্যাঁ। আর বাকি যারা অন্যান্য জায়গায় বসে আছেন তারাও কিন্তু প্লেনের, এগুলো যুদ্ধ বিমানই বেশি দেখানো হয়েছে, এমনি যে বিমান হয় সেটা নয়, এগুলো যুদ্ধ বিমান দেখানো হয়েছে। তার মধ্যে কি কি কাজ হয়, প্লেনের বিভিন্ন অংশের যে যন্ত্রপাতিগুলো আছে সমস্ত কিছু দেখানো হয়েছে, সবটাই আমি দেখিয়ে দিয়েছি। এবার আমরা বাইরে বেরিয়ে এসেছি, বাইরে কিছুটা
ভেতরেও দেখিয়ে দিচ্ছি, আবার কিছুটা বাইরেও দেখানো চলে। এখানে সমস্ত যন্ত্রপাতি আছে, এটার সাহায্যে কিন্তু প্লেনটা দিক পরিবর্তন করে, কোন দিকে যায় না যায় সব কিছুটাই কিন্তু দেখতে আপনারা পাবেন। আর বাইরের দিকটা দেখছেন সুন্দরভাবে প্লেনগুলো কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে, দেখার মতো জিনিসটা। আর কতটা স্পেস জুড়ে বা কতটা জায়গা জুড়ে জিনিসটা তৈরি হয়েছে, চাকাগুলো কি বড় বড়, সমস্ত জিনিসটা দেখলে সত্যিই মানে মোহিত হয়ে যেতে হয়। চাক্ষুষ আমরা এটা দেখে খুবই ভালো লেগেছে আমাদের। আর অনেকটা বড় জায়গা, চারিদিকে ফুল গাছ আছে, এখানে মালি দিয়ে চাষ করানো হয়। এরপরের ডেস্টিনেশন আমাদের ছিল ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্ক। এখানে আমাদের বাইরে গেটে অটো চালক দাঁড় করিয়ে দিয়ে চলে গিয়েছিলেন, তিনি বলেছিলেন 1 ঘন্টা পরে আসবেন। আর আমরা ভেতরটা অনেক বড় জায়গা নিয়ে মানে এটা তৈরি, আর তখন একটু বৃষ্টিও পড়ছিল, আর আমরা তো ছাতা নিয়ে যাইনি, সেই কারণে একটু ভিজে যাচ্ছিলাম, অত বড় জায়গা কভারও করতে পারছি না। আর এই জলাশয়টা দেখছেন, এর মধ্যে কুমির আছে, কুমিরটা যদিও মানে মাথাটা তুলছে না, একটুখানি তুলছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় অল্প করে কুমিরটা দেখা যায়, মাথাটা তুলছে কিন্তু বডিটা দেখা যাচ্ছে না। এইখানেই কিন্তু একটা কুমির শুয়েছিল, তাছাড়া আরও অন্যান্য জিনিসও আমি আপনাদের দেখাবো। আমরা জুলজিক্যাল পার্কে রয়েছি, তো এখানে খুব ভালো কুমির দেখা যাচ্ছে, কিন্তু এখানে আসছে না যেহেতু ক্যামেরার মধ্যে প্রচুর ছোট, ভেতরে ঢোকা যাচ্ছে না ওর জন্য, বুঝেছে তো বন্ধুরা। আর এখানে সেরকমভাবে কিছু দেখা নেই, কিন্তু যেগুলো দেখার আছে সেগুলো দেখাবো। এরপর যেটা দেখছেন, দেখে আপনারা সবাই চিনতে পারছেন, ছোট্ট ছোট্ট টর্টয়েস বা এগুলোকে কি বলে, কচ্ছপ, ছোট্ট ছোট্ট কচ্ছপ। এগুলোকে দেখে তো খুবই ভালো লাগছিল আমার। একটু লালচে ধরনের বালি মাটি ছিল, আর একটু জলাশয় ছিল, দেখছেন জলাশয়ের মধ্যে কত কচ্ছপ রয়েছে। আর এই সমস্ত কচ্ছপগুলো কি সুন্দর পায়ে পায়ে করে একটু একটু করে হেঁটে যাচ্ছে। বড় কচ্ছপ তো অনেকেই দেখেছেন, এরকম ছোট ছোট কচ্ছপ হয়তো অনেকেই দেখেননি, তা সেই কারণে ওটা দেখে নিন। এরপর যেখানে ঢুকছি সেটা দেখছেন বাটারফ্লাই ওয়ার্ল্ড। এটা পুরো একেবারে তার দিয়ে ঘেরা, আর এর মধ্যে যত রকমের বাটারফ্লাই হয় সব কিন্তু রয়েছে, গাছপালা আর বাটারফ্লাই। দেখে খুব ভালো লাগছে বাটারফ্লাইগুলো, নানা ধরনের বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, উড়ছে কি সুন্দর, ছোট বড় মিডিয়াম সব এখানে রয়েছে। আর মানে ওপর থেকে জল পড়বে কিন্তু ভেতরে পড়বে না। আর এইটা দেখছেন কি হিপোপটেমাস বা জলহস্তি, এখানে 2খানা জলহস্তি আছে, কিন্তু আপনারা হয়তো একটা দেখতে পাচ্ছেন, আর একটা দেখুন মাঝে মাঝে মুখ তুলে দেখাচ্ছে, আর জলের মধ্যে কি সুন্দরভাবে বসে রয়েছে, দেখে খুবই ভালো লাগছিল। আর এটা দেখছেন বিয়ার বা ভাল্লুক, হ্যাঁ সেটা কালো একটা বিয়ার, বড় দেখে ভাল্লুক। বন্ধুরা আপনাদের কেমন লাগলো এই জিনিসগুলো তা আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব লাইক করবেন।